হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে এলাম আরেকটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম মোরগের ভাষা। তো চলো গল্পটি শুরু করা যাক। হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে একজন ভক্ত অনুরাগী খাদেম ছিলেন, যিনি সততা, সত্যবাদিতা ও কর্তব্যপরায়ণতার মাধ্যমে হযরত সুলাইমানকে আপনজনে পরিণত করেছিলেন। সারা জীবন হযরত সুলাইমানের নির্দেশ মতো কাজ করে বয়োবৃদ্ধ হন। হযরত সুলাইমান বৃদ্ধ মুরিদকে একদিন ডেকে বলেন, তোমার এত সব ভালো কাজের পুরস্কার হিসেবে আমি তোমার জন্য একটি ভালো কাজ করব, কিন্তু কি করতে হবে তা তোমাকেই বলতে হবে। আগামীকাল পর্যন্ত চিন্তা করো এবং চিন্তা ভাবনার পর আমার কাছে একটা জিনিস চাইবে। আমি আমার সে আরজ তোমাকে পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। বৃদ্ধ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, কি ধরনের বিষয় আপনার কাছে চাইব? সুলাইমান নবী বললেন, যা ইচ্ছে তাই চাইতে পারো, তবে তা যেন কারো কোনো ক্ষতির কারণ না হয়। বৃদ্ধ দুনিয়ার সহায় সম্পত্তি ও অর্থবিত্তের দিকে তাকিয়ে অভাবী ছিলেন না। তার সব কিছুই ছিল। তার জীবনযাত্রা ও সংসার ছিল সুখ শান্তিপূর্ণ। স্ত্রী, সন্তান, ঘরবাড়ি, জমিজমা ও বাগবাগিচা সবই ছিল তার। অনেক পশু পাখি তার খামারে ছিল। তিনি নিজে পশু পাখি পালন ও কৃষিকাজ পছন্দ করতেন। যখনই অবসর পেতেন তখনই যেতেন জমিতে ও খামারে। ফল ফসলের ফলন এবং পশু পাখির বাড়ন ও খেলাধুলা দেখে তিনি অত্যন্ত আনন্দ পেতেন। বিশেষ করে এক এক ধরনের পশু পাখির এক এক ধরনের সাড়া শব্দ শুনে তিনি বেশ মজা পেতেন। এ নিয়ে বেশ চিন্তাভাবনাও করতেন। তার প্রায়ই মনে হতো, ইস, আমি যদি এসব পশু পাখির ভাষা জানতাম তাহলে বুঝতে পারতাম যে এরা পরস্পর কী সব বলাবলি করে এবং এদের জগৎটায় কি ঘটছে। এছাড়া এরা জীবন ও জগৎ সম্পর্কে কি বলে এবং অন্যান্য প্রাণী ও বিষয় সম্পর্কে কি জানে তা জানতে পারলে কতই না ভালো হতো। হযরত সুলাইমান যখন তাকে কিছু চাওয়ার জন্য বললেন, তখন তার মনে সেই পুরাতন ইচ্ছাটাই জাগলো। রাতে বাড়িতে শুয়ে শুয়ে এ বিষয়ে তিনি অনেক ভাবলেন এবং সিদ্ধান্তে পৌঁছালেন যে পশু পাখির ভাষা জানার যে আনন্দ তা অন্য কোনো কিছুতেই তিনি পাবেন না। পরদিন হযরত সুলাইমান যখন তাকে জিজ্ঞেস করলেন, তখন তিনি বললেন, যদি আপনি আমার প্রতি কোনো বিশেষ অনুগ্রহ ও দয়া করতে চান তাহলে আমার আরজ হচ্ছে পশু পাখির ভাষা জানা। আর কিছুই আমি চাই না, কেননা আপনার দয়া ও করুণায় আমার সব কিছুই আছে। হযরত সুলাইমান বললেন, আজব আর্জি পেশ করেছ। তুমি কি মনে করো এ কাজ তোমার জন্য ফায়দা হবে? বৃদ্ধ বললেন, আমি এই জ্ঞান থেকে কোনো ফায়দা লাভ করতে চাই না। আমার মন এরকম চাচ্ছে, এতে কারো কোনো ক্ষতি নেই। আমি শুধু জানতে চাই পশু পাখিরা রাত দিন কি বলে যে এত সব বিচিত্র সব আওয়াজ ও সারা শব্দ করে। হযরত সুলাইমান বললেন, দেখো, আমি আল্লাহ তাআলার কাছে এ ধরনের দাবি করেছিলাম এবং তিনি আমাকে সে জ্ঞান দিয়েছিলেন, কিন্তু পশু পাখি ও প্রাণীকুলের ভাষা হচ্ছে গোপন রহস্য। আল্লাহ খাস বান্দারা ছাড়া অন্য কেউ জানে না। তুমি কি এই ইচ্ছা বাদ দিয়ে অন্য কোনো ইচ্ছা করতে পারো না? তো বন্ধুরা, আজ শেষ হলো মোরগের ভাষা এই গল্পটির প্রথম পর্ব। তো সবাইকে দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। বাই বাই।
amazing animals. Nice birds, nice tiger, nice elephant. So colorful, nice animals. Cats, dogs.